बड़ मियाँ बड़े मियाँ, छोट मियाँ सुभान अल्लाह, बड़े मियाँ तो बड़े मियाँ, छोट मियाँ सुभान अल्लाह। वेलकम टू माई अनदर वीडियो माई लाइफ सुदीपर। আমি তোমাদের সঙ্গে সুদীপ মান্না। তো চলুন আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালোই আছেন আর ভালো থাকুন ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর আপনাদের কাছে সত্যি কি বলবো যে এত সময় বের করে আমার ভিডিও দেখেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা বিদেশ থেকে আমার ভিডিও দেখেন, বাংলাদেশ, আমেরিকা, লন্ডন যারা দেখেন আমার ভিডিওগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটাতে আমি প্রথম থেকে বলে দিচ্ছি যে কিছু একটা ব্যাপার হবে, তো সেই ব্যাপার কি অবশ্যই আপনাদের জানাবো। আর আপনাদের জানানোর জন্যই ভিডিও করা, তো কি হবে না হবে সব কিছু দেখতে হবেন। আর অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে তার জন্য। আর সবার কাছে রিকোয়েস্ট হইলো যে ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। মানে আজকে একটা খুব মানে কি বলবো, একটা বড় একটা কিছু ঘটতে চলেছে যে আমার সঙ্গে একজন বলিউডের সুপারস্টার দেখা করতে এসেছেন। তো সেটা মানে হাসির কথা না, আমি কিন্তু মজাক করছি না, কোনো ইয়ারকিও করছি না, সত্যি একজন বলিউডের সুপারস্টার আমার সঙ্গে দেখা করতে এসেছেন। তো আপনাদের দেখালে অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিওটা শুরু থেকে দেখেই বুঝতে পারছেন আমাকে আজকে খুব খুশি খুশি লাগছে, তো সেই জন্য ভিডিওটা দেখুন। অবশ্যই সেই সুপারস্টারের সঙ্গে পরিচয় করে দেবো। আমার বাড়িতে তিনি এসে গেছেন, বাড়িতে আমার বসছেন, আমি ওনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, কথা বলিয়ে দেবো। তো চলুন ওনার কাছে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আপনারা, বলেছিলাম যেমন সেরকম বসে আছেন উনি, ওনার মুখটা রিভিল করা হবে আজকে। আর উনি সত্যি এত দূর থেকে এসছেন আমার সঙ্গে দেখা করতে, মানে আমি কি বলবো, আমার কিছু বলার নেই। তো ওনার মুখ থেকেই শুনবেন আপনারা অনেক গল্প শুনবেন। তো ওয়েলকাম মাই হোম গোবিন্দা নাম্বার ওয়ান জুনিয়র। তো গোবিন্দাজিকে অনেক অনেক স্বাগত জানাই। গোবিন্দাজি, আপকো মেরে ঘর মে বহুত বহুত স্বাগত হ্যায়, তো আপ কুছ বলিয়ে। গুড মর্নিং অল মাই ফ্রেন্ড, গুড মর্নিং, सभी लोगों को नमस्ते। कैसे हो आप लोग? बढ़िया हो ना? आप लोगों को प्यार पाने के लिए और देने के लिए मैं तैयार हूँ। वो जो मेरा दोस्त है ना सुदीप जी, बहुत बहुत अच्छे हैं, बहुत अच्छे वीडियो बनाते हैं। और एक बात, यूट्यूब चैनल का जो सबसे बड़ा कलाकार होगा वो मेरा सुदीप जी होगा। आप लोगों को सपोर्ट चाहिए, बिल्कुल बिल्कुल बहुत बहुत सपोर्ट चाहिए, और प्यार तो बहुत चाहिए, और सब्सक्राइब कीजिए वो चैनल को। मैं एक ही बात कहूँगा, मेरा दोस्त बहुत अच्छे हैं, बहुत अच्छे हैं, और वीडियो देखिए, बिल्कुल लाइक कमेंट जरूर चाहिए। मैं इधर आई हूँ, थैंक यू उनके स्वागत करने के लिए और मिलने के लिए। बहुत दिनों के बाद मैं मिलूँगी उसके साथ, बहुत अच्छा लगा मुझे। और आप लोगों को तो प्यार तो बहुत अच्छा है। कैसे हो आप लोग? बढ़िया हो ना? और उसे भी सपोर्ट कीजिए, मेरा दोस्त है ना। जल्दी जल्दी आगे आगे बढ़ने की तैयार है। दुनिया मेरा घर है, बस स्टैंड मेरा अड्डा, जब मन करे आ जाना राजू मेरा नाम, और प्यार से लोग मुझे बुलाता है कुली नंबर वन। क्या बात है, क्या बात है, क्या बात है। ए सुपा, यही जन बोली असले इनी बांगाली, तो बांगला कथा ही बोलबें, किंतु शुरूटा कर लें हिंदी दिए, हमें हिंदी बोलते पारी। तो गोविंदा जी, आपको बहुत बहुत धन्यवाद हमारी घर आने के लिए। मतलब क्या बोलूँ, मेरे को बोलने का कोई मतलब अल्फाज ही नहीं है जो आपको स्वागत करूं। तो आप आए हैं मेरे घर पे, गरीब के मकान पे आए हैं, मतलब छोटा सा घर में आप आए हैं, बहुत मुझे नहीं, बहुत नहीं, खुशी लग रहा है। नहीं है, जो दिल से कलाकार है ना वही वही है, वही वो होता है, वो ज़्यादा से ऊपर होता है। भगवान तो सपोर्ट कीजिए आपको, बहुत बहुत अच्छे है, दिल अच्छे है तो कैसे गरीब है भाई, कैसे। ये तो बात आपने सही बोला, जो जिसका दिल अच्छा है वो दिल से गरीब नहीं है, गरीब है लेकिन वो दिल से महाराज है। तो ये तो महाराज है, तो भाई साहब एक महाराज का जो गोविंदा जी का जो महाराज का डायलॉग है, एक महाराज का डायलॉग सुनाइए। महाराज की तो बहुत बहुत अच्छी फिल्म है,
महाराज का जो कोहिनूर होगा। हाँ कोहिनूर, फिल्म का नाम है कोहिनूर। कोहिनूर का डायलॉग बहुत अच्छे है, बहुत अच्छे है। आए तुम जैसे लड़की मैंने देखी नहीं, पहले देखी है। आपको मालूम है जो मेरे घर में जो करोड़ का रुपया है ना, आपके लिए मैं दे सकती हुई हूँ, बहुत बहुत दे सकती हूँ, लेकिन मैं दिल की ऐसे इज्जत देती हूँ, आपको प्यार करती हूँ, पैसा को नहीं है। ऐसे बात मैं हमेशा लोगों को बताता हूँ, बिल्कुल सही है ना, सही बोला है ना मैंने। और सबसे बड़ा जो दुनिया में वो जो सबसे बड़ा बंगला होगा वो मेरा होगा, राज मल्होत्रा का होगा, आपका नहीं है। बिल्कुल अच्छा ठीक, सही बोल रहे हो ना। हाथ तले सत्य मैंने इन शुद्ध मैंने कि बोले जूनियर गोविंदा ही नन मैंने इन मैंने हमें खूब भलोबाशन हमारे खूब बसि दूरे बाड़ी नय तो हमारे 3-4 किलोमीटर दूरे बाड़ी কিন্তু কাজের চাপে উনি আসতে পারেন না, মানে আমাকে আমার খুব পাশে থাকেন, আমার মানে কি বলে আমার বাড়িতে আসতো খুব মজা হতো, কিন্তু এখন কাজের চাপের জন্য উনি আসতে পারেন না। তো উনি সময় বের করে এসেছেন, মানে ওনাকে বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত আছে উনি, তো উনি সময় বের করে এসেছেন আমার বাড়িতে। আমি খুব মানে কি বলে মানে আমার বলার ভাষা নেই, আমি মানে কি বলবো। তো ইনাকে নিয়ে আমরা যাবো একটু খালপাড়ে, আর ওইখানে কিছু গোবিন্দাজি মানে ইনার নাম হচ্ছে সুকুমার দা, তো এই সুকুমার দা কিছু ওইখানে আরও অনেক মানে সিনেমার ডায়লগ বলবে আপনাদের, আর আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই কামনা করি। তো চলুন খালপাড়ে যাওয়া যাক। তো আমি বেরিয়ে পড়েছি, এই যে গোবিন্দাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন খালপাড়ের দিকে গেলে ওইখানে গোবিন্দা কিছু বলবে আপনাদের, মানে আরও অনেক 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 সিনেমার ডায়লগ বলবে। আর আজকের ভিডিওটা খুবই মজা হতে চলছে, আর কি বলবো। তো চলুন খালপাড়ের দিকে যাওয়া যাক। আমি চলে এসেছি, ওই যে আমাদের বাড়ির পাশে পুলটা আছে, ব্রিজটা তোমাদের দেখাই। তো এই দেখো সেই ব্রিজটা চলে এসেছে। এখানে গোবিন্দাকে নিয়ে কিছু কথা হবে, গোবিন্দা কিছু ডায়লগ বলবেন। এই দেখো খাল, আমাদের খালটা এখন ভর্তি হয়ে গেছে, মানে ভর্তি নেই, জল আছে মোটামুটি। এই দেখো ওই যে সুকুমার দা, তার কাজ করছে, যারা শর্ট ভিডিও অ্যাপে কাজ করে ওইখানে ভিডিও বানাচ্ছে। আর এই যে খালের এইখানে মাছ ধরে বাবা, আকাশটা দেখতে পাচ্ছ, আকাশটা একদম পরিষ্কার নীল লাগছে, এত সুন্দর লাগছে আকাশটা, দেখো চারদিকটা আকাশটা দেখতে পাচ্ছ। মানে আজকের ওয়েদারটা খুব সুন্দর আর কি, মানে একদম কি বলে ওয়েদারটা মানে বলে বোঝানো যাচ্ছে না। তো যেমন বলেছিলাম যে গোবিন্দদাকে নিয়ে এসেছি খালপাড়ে ওই পুলের কাছে। তো গোবিন্দদা তোমাদের কিছু ডায়লগ শোনাবে, খুব সুন্দর সুন্দর ডায়লগ। আর উনি মানে নাচও করতে খুব ভালো পারেন, কিন্তু মানে কি বলা যায় নাচের ভিডিওটা ওনার অবশ্যই আনবো, তবে এবার নয়, এরপরে কোনো সময় গোবিন্দার নাচের ভিডিও আনবো। এবার গোবিন্দার কিছু ডায়লগ তোমাদের শোনাই। তো গোবিন্দা কিছু ডায়লগ বলো। তেরে প্যার মে ক্যা ক্যা বনা হ্যা মিনা, কভি বনা কুত্তা কভি কামে না, আই লাভ ইউ মিনা। दुनिया मेरा घर है, बस स्टैंड मेरा अड्डा, जब मन करे आ जाना राजू मेरा नाम, और प्यार से लोग मुझे बुलाता है कुली नंबर वन। खूब सुंदर गोविंदा, और किसी डायलॉग सुना तो फेवरेट फेवरेट अनेक तो डायलॉग आते हैं गोविंद दा, माने गोविंद जी अनेक तो डायलॉग आते हैं, डायलॉग है सुना भालो भालो डायलॉग, बहुत सारे डायलॉग तो है लेकिन मन नहीं कर रहा है अब भी डायलॉग मारने के लिए। আমারও মনে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে গো, ভুলে গেছে এই মুহূর্তে মনে নেই। আমি অনেকগুলো ভাবছিলাম, অনেকগুলো ডায়লগ গোবিন্দ দিয়ে বলাবো,
কিন্তু এখন কি করব মনেই নাই। তো যাই হোক, আর সুকুমারদা কিছু বলছে তোমরা শোনো অবশ্যই। আমি আমার বন্ধু সুদীপদা একদম ছোটোবেলা থেকে বন্ধু, ওকে সবাই সাপোর্ট করো এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করো, এবং উনি তো হ্যান্ডিক্যাপ মানুষ, ওনাকে সাপোর্ট সবাই করুন। এবং ওনার পায়ের অপারেশন আছে, একটা অপারেশন হয়েছে আর একটা অপারেশন হবে, সুস্থ স্বাভাবিকভাবে হাঁটতে পারবে এটাই আমি চাই। আমিও সাপোর্ট করছি, আপনারা সাপোর্ট করুন এবং প্রচুর চ্যানেলটাকে শেয়ার করুন, যাতে সুদীপদা খুব ডেভেলপ করতে পারে এবং পায়ের এই সমস্যাটা এটা মিটে যাবে, এবং ভালো ডাক্তার দেখিয়ে অপারেশনটা হবে এটাই আমি চাই, সাকসেস হোক, সবাই একটু সাপোর্ট করো। তো জানে সে পাইলে, তো জানে সে পাইলে গোবিন্দাজি কা আর অমিতাভজি কা যে গানা হ্যায় ও বড়ে মিয়া ছোটে মিয়া, ও হ্যাঁ ও বড়ে মিয়া ছোটে মিয়া ওই আচ্ছা গানা হ্যায়। তো বড়ে মিয়া ছোটে মিয়া কা যে গানা হ্যায়, বড়ে মিয়া তো বড়ে মিয়া ছোটে মিয়া সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। অনেক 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 সাপোর্ট করো আমার বন্ধুকে, আমার সব থেকে প্রিয় বন্ধু, খুব সাপোর্ট করো, অপারেশন হলে ও সুস্থভাবে হাঁটতে পারবে এটা আমি চাই, ঈশ্বরের কাছে কামনা করি। এবং যতটা সম্ভব খুব তাড়াতাড়ি সুদীপদা ভালো হয়ে যাক, আপনাদের সাপোর্টে আপনারা ওনার সঙ্গে দেখা করুন, ওনার ভিডিওগুলো শেয়ার করুন, বহু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ওনাকে হেল্প করুন, প্রচুর প্রচুর হেল্প করুন। তো গোবিন্দদা সত্যি তোমাকে ধন্যবাদ জানানোর কোনো জায়গা নেই আমার। আর আমি সত্যি ইনাকে আমি যবে থেকে দেখেছি মানে কি বলবো, আমি ইনার একদম ফ্যান, কি মানে বলে বোঝানো যায় না একে, একদম আমাদের, আমি গোবিন্দাজির প্রচুর বড় ফ্যান, আমি গোবিন্দাজির ডান্স ভালোবাসি, মানে গোবিন্দাজির কথাবার্তা ভালোবাসি, আর এও আমাদের সেই এক কথায় জুনিয়র গোবিন্দা, তো একদম গোবিন্দাজির মতো দেখতে আর কথাবার্তাও বলেন আমার। বড় মিয়া বড়ে মিয়া ছোট মিয়া সুবহান আল্লাহ, বড় মিয়া তো বড়ে মিয়া ছোট মিয়া সুবহান আল্লাহ, একদম মানে কি বলা যায় ছোট মিয়ার কোনো তুলনা হয় না। আর সুকুমার দা এসছো তুমি, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কি বলবো ধন্যবাদ দিয়ে তোমার ছোট করবো না, তুমি যে এত ব্যস্তার মধ্যেও ছুটে এসছো আমার সঙ্গে দেখা করার জন্য, তার জন্য মানে অসংখ্য ধন্যবাদ। আর তুমি ভালো থেকো, আবার আসবে অবশ্যই, সবাই ভালো থাকুন। আর আমি চাই যে তুমি আসো, আমার ভিউয়ারসদের সঙ্গে কিছু কথা বলো ভবিষ্যতে, সামনে রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। হ্যাঁ রথযাত্রা তো আগামীকাল, আগামীকাল না, আগামীকাল, প্রচুর এনজয় করুন সবাই, এবং সবাইকে নিয়ে এনজয় করুন, সুস্থ থাকুন। চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, বেশি বড় করব না, তো টাটা, সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই।